তো বিষয়টা হচ্ছে একটা অ্যাডাপ্টেশন করতে গেলে তার মধ্যে সেমিওটিক্স এর পার্থক্য হয়। একটা লিটারেরি টেক্সট তার সেমিওটিক্সটা আলাদা, একটা ফিল্মিক টেক্সট তার সেমিওটিক্সটা আলাদা। এবং বাচ্চাদেরকে যদি তুমি বাচ্চা হিসেবে ট্রিট করো, দেয়ার ইজ এ জুভেনাইল সাইকোলজি, যে তারা সেটা পছন্দ করবে। তারা আমি অনেক বড় বলেছি, লালমোহন বাবু কখনোই কোনো কমিক রিলিফ নন, বরং লালমোহন বাবু হচ্ছেন যে কোনো একটা টান টান উত্তেজনার মাঝখানে একটা ছোট খাটো সাধারণ কোরিক পয়েন্ট অফ ভিউ, মানে সাধারণ মানুষ যেভাবে সেটাকে দেখবে, একটা যে হাল্লা চলেছে যুদ্ধে, এবার এখানে যে হাল্লা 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 এইভাবে আটবার হাল্লা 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 করে ব্যাপারটা নেমে আসছে টোটাল, মানে উপরের স্কেলটা থেকে নিচের স্কেলে একটা অক্টেভ করে নেমে আসছে, একটা আর্ট ফিল্ম। এই জায়গার যে এলিমেন্টস গুলো সেগুলো রাখতে হবে, আবার হলিউড ন্যারেটিভ এর মধ্যে একটা সুইফট ন্যারেটিভও রাখতে হবে যার মধ্যে একটা অ্যাকশন রয়েছে, একটা কাইনেটিক্স রয়েছে। এই কাইনেটিক্স আর এই আর্ট, এই দুটো জিনিসকে যে পাঞ্চ করে, এইটাই সত্যজিৎ রায় দারুণ ভাবে করেছেন। সত্যজিৎ রায় সারা পৃথিবী থেকে ইনফ্লুয়েন্স নিয়েছেন, কিন্তু তৈরি করেছেন দেশীয় সিনেমা, যেটা তৈরি হয়েছে সেটা বাঙালির সিনেমা, সেটা ভারতীয় সিনেমা। Hello everyone, welcome to FilmCopac. Continuing with our tradition of celebrating the Ray centenary year by discussing, analyzing and celebrating the cinema of the master author, we are back once again with a very special guest. We have with us Shivshendu Bhomek from the YouTube channel Veil of Tales. Shivshendu teaches English literature at Seth Anandaram Joypuria College, Kolkata. He is also pursuing his PhD on American Buddhist literature at Vidyasagar University. Apart from his academic career, he writes poems, short stories, and translates works from world literature. He is also a passionate musician, singer, songwriter, multi-instrumentalist, sound engineer, and producer. He is also a film studies scholar and an ardent cinema collector. His audio story channel, Veil of Tales, contains exceptional audio stories, both originals written by his wife and founder of the channel, Shagota Shaha, and translations of many known and unknown tales from the world literature. We urge you to subscribe to their channel, Veil of Tales, and discover the beauty of world literature in the Bengali language. Thank you, Shivshendu, for joining us today. Thank you. Thank you so much. Today, we will discuss most popular Ray films among children as well as adults. Shonar Kella was originally a 1971 mystery novel written by Shatrujit Rai himself. In 1974, Shatrujit Rai directed the film adaptation of the book by the same name. It is the first film adaptation of Rai's famous youth Feluda and was followed by Joy Baba Felina. Among many awards and accolades, Shonar Kella won the National Film Award for Best Screenplay and Direction in 1974. We will carry on the rest of the discussion in Bengali. We have English subtitles for you to follow along. Please do continue to watch and enjoy the discussion. Also, if it is not too much of a trouble, please subscribe to FilmCopac. Shivshendu, tomar kach theke bishesh kore janar ichhe chilo karon tumra sahitto niye kaj koro, bangla detective ba rahasya romancho golpo uponnash, bangla golpe ba bishwo sahitye Feluda ke kothay rakho ar keno? Oh well, dekho shuru theke jodi bolte hoy tahole prothomei bolbo je বাংলা সাহিত্যের গোয়েন্দা সাহিত্যের জগতে গোয়েন্দা মানে উপন্যাস বা ছোট গল্প সব মিলিয়েই ধর, টোটালটা মিলিয়েই ধরছি, ফেলুদা হচ্ছে আমাদের ফার্স্ট ক্রাশ বলতে পারো। ছোটবেলায় যখন কিশোর বয়সে আমরা প্রথম ফেলুদা পড়ি, তখন তার যে অনুভূতিটা সেটা হয়তো অন্য কোনো গোয়েন্দা গল্প বা অন্য কোনো গোয়েন্দা উপন্যাস পড়ে হয়তো সেভাবে কখনো পাওয়া যেত না, কারণ সেই বয়সে দাঁড়িয়ে ফেলুদা ইজ মানে ওয়ে মোর ম্যাচিওর রাইটিং। তো সেই সময় ওই যেরকম হয়েছিল, মানে এটা আমার ক্ষেত্রেও যেরকম সেম, তেমন আমার ওয়াইফ স্বাগতার ক্ষেত্রেও সেম, মানে হঠাৎ করে একদিন যখন আমরা পাহাড়ে ফেলুদা বইটার সন্ধান পেলাম, তখন সেটা আমাদের হাতে আসার পর দেখা যাচ্ছে আমরা সেটা বাথরুমে নিয়ে যাচ্ছি, সেটা খেতে বসে পড়ছি, সেটা মানে ঘুমোতে যাওয়ার সময় তখন মা বলছে লাইট নেভাই লাইট নেভাই না, লাইট নেভাতে দিচ্ছি না, তখনও পড়ে যাচ্ছি। ফলে এই যে একটা ইউফোরিক কন্ডিশন আমাদের মধ্যে যেটা প্রথমবার তৈরি হয়, সেটার জন্য কিন্তু সম্পূর্ণভাবে রেসপন্সিবল ফেলুদা। এই ফিলিংটা গোয়েন্দা বা ডিটেকটিভ উপন্যাস বা সাহিত্যের প্রতি যে অনুরাগটা তৈরি হওয়া, এই শুরুর জায়গাটা তৈরি করে দিয়েছে ফেলুদা।
এটা নিয়ে কোনো কথা নেই। আজকে মানে এতটা পথ আসার পরে, একটা মানে পরিণত বয়সে আসার পরে হয়তো কখনো কখনো মনে হয় যে ফেলুদার কোনো কোনো গল্পে বা কোনো কোনো উপন্যাসে একটা ছোট্ট একটা লুপ হোলস হয়তো খুঁজে পেলাম যে আচ্ছা এইটা কি এরকম না হলেই হতো না, বা এই জায়গাটা কি একটু মনে হচ্ছে না যেটা একটু মানে খুব মানে প্রেডিক্টেবল হয়ে গেল, এরকম কিছু কিছু জায়গা হয়তো মনে হয়। এই কারণে তুমি দেখবে যে বেশিরভাগ ক্ষেত্রেই বিভিন্ন ডিসকাশন প্যানেল বলো বা বিভিন্ন লেকচার বলো, সেমিনার বলো, ওয়েবিনার বলো, এখন ওয়েবিনার আছে, যাই হোক বিভিন্ন জায়গায় তুমি দেখবে একটা এরকম প্রশ্ন উঠে আসে যে একটা তুলনামূলক একটা কম্পারেটিভ একটা স্টাডি, একটা ডিসকাশন, যে তুমি কাকে আগে রাখবে, তুমি ফেলুদাকে আগে রাখবে নাকি ব্যোমকেশকে আগে রাখবে নাকি এদের মাঝখানে আবার আর কাউকে নিয়ে আসবে, লাইক কিরিটি অ্যান্ড আদার ক্রিয়েশনস অফ বেঙ্গলি লিটারেচার। তো সেটা আমি না ব্যক্তিগত ভাবে এটা সাপোর্ট করতে পারি না, কারণ দুটোর মধ্যে কোনোদিন তুলনা হয় না। ফেলুদা ফেলুদার জায়গাতে অনন্য, ব্যোমকেশ ব্যোমকেশের জায়গাতে অনন্য, প্রত্যেকে প্রত্যেকের নিজস্ব একটা মানে ডোমেইন নিয়ে আছেন যেটার মধ্যে আমরা এনক্রোচ করতে পারি না, যেটাকে মানে অন্য কোনো ডোমেনের সঙ্গে ওভারল্যাপ করানো যায় না। ফলে তুমি বলতে পারো এটা হচ্ছে মানে ফেলুদা দিয়ে আমাদের গোয়েন্দা উপন্যাস কি বা কিভাবে, এই যে হু ডান ইট, এই পুরো ব্যাপারটা সম্বন্ধে যে বেসিক আইডিয়াটা, এটা শুরু, এই রোমাঞ্চ পাবার শুরু হচ্ছে অফকোর্স ফার্স্ট লাভ তো মুসলিম। শেষেন্দু খুব খুব সুন্দর, খুব সুন্দর ভাবে তুমি বললে। অরূপ দা বা অর্ণব দা তোমরা কিছু অ্যাড করতে চাও? আমার আমার ক্ষেত্রে মানে আমি একদম শেষেন্দু যেরকম বলছে সেরকম ভাবি, একদম যখন ছোট ছিলাম মানে ফেলুদার ওই যে ফেলুদা একটা বই পাওয়া, তারপরে মানে সেই দিনের মধ্যে শেষ করে ফেলতে হবে, ওই যে পুরো এক্সপিরিয়েন্সটা, ওটা হয়তো মানে পুরোপুরি ভাবে মানে সাহিত্য ভালো লাগা, গোয়েন্দা গল্প ভালো লাগা, মানে কোথাও একটা ইন্ট্রোডাকশন টু দা ইউনিভার্স অফ আর্ট ফর্মস হয়েছে আমার ক্ষেত্রে। আরেকটা জিনিস, আরেকটা জিনিস পার্টিকুলারলি আমার ফেলুদার ক্ষেত্রে যেটা আমাকে খুব ইন্সপায়ার করেছে বা আমার আমাকে খুব অ্যাট্রাক্ট করেছে, ফেলুদার প্রত্যেকটা গল্পেই যে ফেলুদা বিভিন্ন জায়গায় যায় না, আমি প্রথম পড়েছিলাম মনে হচ্ছে দার্জিলিং জমজমা, তারপরে আছে একটা গ্যাংটকে গন্ডগোল, হত্যাপুরি, এইটা কোথাও কিন্তু আমার মধ্যে যে ওয়ান্ডারলাস্টটা আছে যে বেড়াতে যেতে হবে, মানে ফেলুদার একটা অ্যাডভেঞ্চার মানে হচ্ছে শুধুমাত্র সেটাকে সলভ করা না, নতুন চারটে জায়গা সম্পর্কে জানা যাবে। মানে আমার মনে আছে ছোটবেলায় যখন আমি পরিবারের সাথে যাচ্ছি, আমার মানে সেই বছরে কাছাকাছি যে ফেলুদাটা পড়েছে ওই জায়গাটায় যেতে হবে, ফেলুদা ম্যাড্রাসে স্নেক পার্কে গেছিল, স্নেক পার্কে যেতেই হবে, মানে বাবা মা বলছে আরে বাবা ওটা অনেক পুরনো অত কিছু নেই, কিন্তু না, ফেলুদার গল্পে ফেলুদা গেছিল স্নেক পার্কে, আমাকেও যেতে হবে। এই যে জিনিসগুলো আমাদের বড় হয়ে যাওয়াটা আমার ক্ষেত্রেও হয়েছে, এইটা এইটা বোধ হয় আমাদের যে জেনারেশনটা না সবার ক্ষেত্রেই হয়েছে, কারণ তখন কিন্তু আমাদের এত তো এক্সপোজার ছিল না, ইন্টারনেট সেইভাবে ছিল না, টিভি সিনেমা এত কিছুর এক্সপোজার ছিল না, ওইটা ওয়াজ কাইন্ড অফ আওয়ার আউটলেট টু দা আউটসাইড ওয়ার্ল্ড, মানে আমরা নতুন নতুন জিনিস জানতে পারছি দেখতে পারছি, নিঃসন্দেহে ব্যোমকেশ, কিন্তু ব্যোমকেশ পরে এসছে, প্রথমেই ব্যোমকেশটাকে এনজয় করা অ্যাপ্রিসিয়েট করার জায়গাতে একদম মানে হয়তো 10-15 বছর অব্দি ছিল না, তারপরে হয়েছে, মানে ওই অ্যাসিমিলেশনটা ওই বয়সে সম্ভব নয়, মানে আমাদের যে তখন যে ব্রেনের ক্যাপাসিটি তাতে ফেলুদা যে জায়গাটা নিতে পারে একটা মুহূর্তে, সেটা ব্যোমকেশ নিতে পারে না, কারণ ব্যোমকেশের মধ্যে অনেক রকম জটিলতা রয়েছে, নট অনলি প্লটগত জটিলতা নয়, মানে তুমি বলতে পারো প্রত্যেকটা ক্যারেক্টারাইজেশনের মধ্যে জটিলতা, চারিত্রিক জটিলতা, ঘটনার জটিলতা, এই জিনিসটা সেই সময় নেওয়াটা আমাদের পক্ষে সম্ভব না। কিন্তু ফেলুদার ক্ষেত্রে অনেক কঠিন জিনিসও অনেক অবলীলায় সহজ করে বলা, আমরা সেটাকে যখনই পড়ছি তখনই ভিজুয়ালাইজ করছি, যেমন তুমি যেটা বললে এই এই ক্ষেত্রে আমার মনে পড়ে যে আমিও মানে আমার প্রথম পড়া হচ্ছে ওই যেটা আমাদের ফেলুদার গোয়েন্দাগিরি, প্রথম যেটা পাহাড়ে ফেলুদার যেটা প্রথম, তো সেইটা পড়ার পরে তারপরে আমি দার্জিলিং গেছি বাবা মায়ের সঙ্গে, ওখানে গিয়ে খুঁজি নেপাল কিউরিও শব্দটা, শেষ পর্যন্ত আমি একটা পেয়েছিলাম, সেটা নেপাল কিউরিও শপ নয়, সেটার নাম ছিল নেপাল কিউরিও হাউস, যাই হোক তাও কাছাকাছি, ওই খুঁজে পাওয়ার যে একটা অদ্ভুত আনন্দ যে না আমি একটা মানে সত্যজিৎ রায়ের লেখা থেকে আমি একটা কিছু আবিষ্কার করেছি, মানে এই এইটা আজকে হয়তো ভাষায় বলে বোঝাতে পারবো না। কোথাও আমাদের কৈশোরে সবাই আমরা তপসে, মানে সবাই ওই ফেলুদাটাকে ফলো করছি, ওর কাছ থেকে শিখছি, ওই যে এইমাত্র অরূপদা যেটা বললো যে বিভিন্ন জায়গায় যাওয়া, ভ্রমণের যে আইডিয়াটা এবং সেই জায়গা এক্সপ্লোর করা, এবং শুধুমাত্র ফেলুদা সেখানে গিয়ে ক্লান্ত হচ্ছে না, আমরা ফেলুদার থেকে একটা হ্যাবিট কিন্তু নিজেরা পেয়েছি
যে ফেলুদা সেখানে যাওয়ার আগে ভালো করে পড়াশোনা করে জায়গাটা সম্পর্কে এবং কি কি বই পড়ছে, তার মধ্যে আবার বেশ কিছু ইনফরমেশন থাকে যেগুলো পরবর্তী জীবনে আমাদের কাজে লেগেছে এবং লাগছে। যেমন ধরো দ্য নেম অফ দি এক্সপ্লোরার স্ভেন হেডিন, সুইডিশ এক্সপ্লোরার স্ভেন হেডিন এর নামটা আমি প্রথম জেনেছি ফ্রম সত্যজিৎ বাক্স রহস্যে, যখন ফেলুদা গেছেন মিস্টার পাকরাশির সঙ্গে কথা বলতে, তখন মিস্টার পাকরাশি আবার ফেলুদার বাড়িতে এসে বলছেন যে আপনি কি জানেন যে আমার কালেকশনে যা ভ্রমণ সাহিত্য আছে তা কিন্তু আপনার কাছে নেই বা কারোর কাছে নেই। তখন ফেলুদা বলে হ্যাঁ আমি কয়েকটা নাম লক্ষ্য করেছি, স্ভেন হেডিন অ্যান্ড ব্লা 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 এরকম করে, আলেকজান্ডার ডেভিড নীল বলে, এরকম কতগুলো নাম বলবে। বিশেষ করে এই টিবেটোলজিস্ট বা টিবেটান টিরেনকে যারা এক্সপ্লোর করেছেন তাদের নামগুলো কিন্তু আমি প্রথম জেনেছি সত্যজিৎ রায়ের কাছ থেকে। হ্যাঁ হয়তো তাদের সম্বন্ধে ডিটেলসে পরে নিজের পড়াশোনা করতে হচ্ছে, কিন্তু দ্য ফার্স্ট ইন্ট্রোডাকশন ইজ নেসেসারি, ইউ মাস্ট নো দ্য নেম ফার্স্ট। নামটা জানলে তবেই তো তুমি সেই জায়গাতে আসতে পারো। তো বলতে পারো ওই সত্যজিৎ হচ্ছে আমাদের সমস্ত ভালো কিছু শুরু। আমরা সবাই জানি এটা, আমাদের দর্শকগণরাও জানে যে সোনার কেল্লা তো অরিজিনালি একটা গল্প ছিল আর সেখান থেকে সেটা অ্যাডাপ্টেশন হয়েছে। তো সোনার কেল্লা যে গল্পটা ছিল দ্যাট ওয়াজ আ হুডানিট ফরম্যাট, আর যখন অ্যাডাপ্টেশনটা হয় তখন সেটা একটা থ্রিলার ফরম্যাটে সত্যজিৎ করেন। মানে আমরা প্রথম থেকেই জানি যে হু আর দ্য ক্রিমিনালস, প্রথমেই এসে যখন ওরা প্রথম ভুল মুকুলকে কিডন্যাপ করে তখন এই বালুচিস্তান থেকে এসেছি, তো সেই প্রথমেই প্রথম থেকে আমরা জানি একটা ফান ইজ ইন দ্য চেস ব্যাপারটা অ্যাকচুয়ালি এই পুরোটা। তো সেই জিনিসটাকে মানে এমনকি মনে হয় কি যদি এটা হুডানি ফরম্যাট হতো তাহলে কি ওটার ইম্প্যাক্ট অতটা হতো না কম্পেয়ার টু কি এখন এটা যে থ্রিলার ফরম্যাটে আমরা দেখেছি সেটা আমাদের আমরা বেশি এনজয় করেছি। দেখো এইটা খুব বেশি জাজমেন্টাল জায়গায় গিয়ে বলাটা মুশকিল, বিকজ দ্য ডিরেক্টর ইজ রে হিমসেলফ। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি এটুকু বলতে পারি যে দেখো হুডানিটের ক্ষেত্রে আমাদের একটা এক্সট্রা কিউরিওসিটি থাকে যে ব্যাপারটা কে করেছে এবং কিভাবে করেছে। এই যে টোটাল একটা প্লট স্ট্রাকচার, একটা প্লট কনস্ট্রাকশন, এটা যে আমি জানতে পারছি একদম শেষে, তার জন্য যে একটা অপেক্ষা ফ্রম দ্য বিগিনিং টু দি এন্ড অফ দ্য ফিল্ম, এই অপেক্ষার জায়গাটা হুডানিটে যতখানি থাকে থ্রিলারে কিন্তু ততখানি থাকে না। এটা এটা সত্যি আর বাস্তব কথা, থ্রিলারে ততখানি থাকে না। অবশ্যই সত্যজিৎ রায় ব্যাপারটাকে এমন ভাবে প্রেজেন্ট করেছেন যে আমরা মেসমারাইজড হয়ে স্ক্রিনের সামনে বসে থাকি, কিন্তু একই সঙ্গে যখনই তুমি জেনে যাচ্ছ যে এরা হচ্ছে কালপ্রিট, তখন এটা একটা মানে ওই চেস থ্রিলার তুমি যেটা বললে সেই জায়গাতে যাচ্ছে। মানে ফেলুদা দুজন ক্রিমিনাল, ভবানন্দ এবং মন্দার বোস দুজনকে ধাওয়া করছেন এবং শেষ পর্যন্ত ফেলুদা কি পারবে এদের মানে মুকুলকে এদের হাত থেকে রক্ষা করতে, এইরকম একটা জায়গা দিয়ে তোমাকে পুরো যে অপেক্ষাটা করানো হচ্ছে প্রথম থেকে শেষ অব্দি যে চেষ্টা হচ্ছে, তার মধ্যে যে ছোট ছোট মুহূর্তগুলো, ছোট ছোট স্ক্রিন, ছোট ছোট শট, ছোট ছোট ক্যামেরা প্যানিং, ছোট ছোট ক্যামেরা অ্যাঙ্গেলস এবং দি এক্সপ্রেশনস অফ দি অ্যাক্টরস, এই যে ছোট ছোট জিনিসগুলো, এইগুলো দিয়ে কিন্তু পুরো ফিল্মিক টেক্সটটাকে তৈরি করা হচ্ছে। এবার এক্ষেত্রে মানে অপেক্ষাটা হয়তো একটু কম, মানে কে হয়েছে জানার জন্য অপেক্ষা কম, কিন্তু কিভাবে মানে হুয়ের জায়গাটা হাউ তে চলে আসছে, দ্য কোয়েশ্চেন ইজ সেন্টার্ড অ্যারাউন্ড হাউ, ফলে একটা অল্টারনেটিভ অপেক্ষা কিন্তু আমাদের ক্ষেত্রে থেকেই যাচ্ছে। আর যদি অ্যাডাপ্টেশন হিসেবে বলতে চাও তাহলে থিওরিটিক্যালি ইট ইজ আ পারফেক্ট অ্যাডাপ্টেশন অফ দ্য স্টোরি। তো বিষয়টা হচ্ছে একটা অ্যাডাপ্টেশন করতে গেলে তার মধ্যে সেমিওটিক্স এর পার্থক্য হয়। একটা লিটারেরি টেক্সট তার সেমিওটিক্সটা আলাদা, একটা ফিল্মিক টেক্সট তার সেমিওটিক্সটা আলাদা। মানে এই সম্বন্ধে বলতে গেলে একটু ছোট্ট থিওরি দিতে হয়, আমি বেশি সময় নেব না, অল্প করে বলবো। না না তুমি বলো। হ্যাঁ সেটা হচ্ছে মানে অধমে বজ্র কাহেদু সিনেমাতে সিরিয়ালি যে এসএস গুলো লিখতেন সেগুলো তো পরবর্তীকালে কালেক্ট করে দুটো ভলিউমে হোয়াট ইজ সিনেমা বইটা করা হয়। হোয়াট ইজ সিনেমাতে তুমি যদি দেখো তাহলে হোয়াট ইজ সিনেমাতে দেয়ার ইজ অ্যান এসে যেখানে অ্যাডাপ্টেশনের উপর আলোচনা করা হচ্ছে, মানে একদম ফটোগ্রাফিক ইমেজ থেকে অন্টোলজিক্যালি কিভাবে সিনেমা আসছে এবং কিভাবে একটা মানে লিটারেরি টেক্সট একটা ফিল্মিক টেক্সট হয়ে উঠতে পারে তার একটা সুন্দর থিওরিটিক্যাল প্রসেস অধমে বজ্র ওখানে বলছে। সেখানে আমি একটাই কথা বলবো, একটা লাইন খুব ইম্পর্টেন্ট সেখানে, সেটা হচ্ছে উনি বলছেন লিটারেরি টেক্সট হ্যাজ অ্যান অরা হুইচ ইজ দ্য লাইট ডিসপার্সড ফ্রম
a golden chandelier মানে লিটারেরি টেক্সটের যে আলোটা সেটা আসছে যেন একটা ঝাড়বাতির মধ্যে and the filmic text is dispersing a light from a crude spotlight filmic text এর ক্ষেত্রে মনে হয় একটা crude spotlight খুব ক্লিয়ার আলো কিন্তু তাতে রিফ্লেকশন কম সেই জায়গা থেকে আসছে তো একজন ফিল্ম ক্রিটিক একজন ফিল্ম বাফ তিনি নিজে এই কথাটা বলছে এবার এই কথাটা যদি আমরা মানে খুব সাধারণ ভাষায় এটাকে আমরা ব্যাখ্যা করতে যাই তাহলে আমরা এই জায়গায় এসে দাঁড়াবো যে অবশ্যই তাই একটা লিটারেরি পিস যখন তুমি প্রথম থেকে শেষ অবধি পড়ছো তার মধ্যে কতগুলো ছোট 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 এক্সপ্রেশনস এসে আছে ইউ নিড টু রিড দেম দ্য ওয়ার্ডস দ্য লেটার্স দ্য এক্সপ্রেশনস দোজ আর নারেটেড ওভার দেয়ার এই যে ছোট ছোট জিনিসগুলো ওখানে পরপর বলা হচ্ছে একটা ওয়ান আফটার ওয়ান এটাকে সাজিয়ে কিন্তু একটা সামগ্রিক টেক্সট তৈরি হচ্ছে যেরকম একটা ঝাড়বাতির মাঝখানে আলোটা থাকে তারপর তার প্রত্যেকটা ক্রিস্টালয়েডের মধ্যে সেই আলোটা রিফ্লেকশন হয় ভেতরে মাল্টিপল রিফ্লেকশন হয় ফাইনালি ওই টোটাল অরাটা আমরা পাই সো এটা হচ্ছে লিটারেরি টেক্সটের থেকে যে প্রেশারটা আমরা ডিরাইভ করছি সেটা এবার এটাকে যখন আমি ফিল্মে নিয়ে আসবো ফিল্মে কিন্তু জিনিসগুলোকে অনেক সরাসরি আমাকে দেখাতে হবে সত্যজিৎ রায় নিজেই বলেছেন মানে বিষয় চলচ্চিত্রের প্রথম দিকে যখন পথের পাঁচালী নিয়ে আলোচনা হচ্ছে তখন কিভাবে জাস্ট একটা ক্যামেরার প্যানিং বা একটা ক্যামেরার মানে হঠাৎ করে ক্যামেরাটাকে টাক ব্যাক করে নিলে তার ল্যাঙ্গুয়েজটা কিভাবে পাল্টে এবং এই ছোট ছোট যে মানে সিনেমা লেখ বা মানে এই যে মানে একটা আর্ট ফিল্ম এই জায়গার যে এলিমেন্টস গুলো সেগুলো রাখতে হবে আবার হলিউড ন্যারেটিভ এর মতো একটা সুইফট ন্যারেটিভও রাখতে হবে যার মধ্যে একটা অ্যাকশন রয়েছে একটা কাইনেটিক্স রয়েছে এই কাইনেটিক্স আর এই আর্ট এই দুটো জিনিসকে যে পাঞ্চ করা এইটাই সত্যজিৎ রায় দারুণ ভাবে করেছেন এবার কি হলো হয়তো ধরো তোমার মুখের একটা এক্সপ্রেশন আমি তুললাম কিন্তু সেটা এমন ভাবে কেটে দিয়ে তুললাম মানে তোমার একটা এক্সপ্রেশন কাট টু আনাদার সিন বা আনাদার ফেসেস এক্সপ্রেশন অ্যান্ড এগেইন কামিং ব্যাক টু ইয়োর ফেস এবার কি হলো তোমার যে দুটো ভিন্ন ভিন্ন এক্সপ্রেশন এই দুটো এত কম সময়ের মধ্যে আমি এমন ভাবে দেখিয়ে দিলাম যে তোমার যে মানে আগের কথাটাই তোমার এক্সপ্রেশন আর পরের কথাটাই তোমার এক্সপ্রেশন দুটোর মধ্যে যে পার্থক্যটা সেটা দর্শকের বুঝতে কোনো অসুবিধা পার্টিকুলারলি যেটা আমার মনে হয় যে সত্যজিৎ রায়ের পরিচালনার একটা বিশেষ ব্যাপার মানে আমার কাছে খুবই রিমার্কেবল ব্যাপার হচ্ছে কিভাবে বারবার একটা ছবি না বারবার শিশু শিল্পীদের কাছ থেকে অভিনয় বের করে এনেছে মুকুল বা কুশল চক্রবর্তী মুকুলের অভিনয় চরিত্র খুব সেলিব্রেটেড বাট অনেক ছবিতে আমরা কিছুদিন আগে মহানগর নিয়ে কথা বলছিলাম মহানগরে অত এতটা বড় এতটা ক্রুশিয়াল রোল নয় বাট ওখানে যে বাচ্চাটার রোল করছে অসাধারণ এখানে মানে মানে কিভাবে এই যে অ্যাক্ট অফ গেটিং সাচ ব্রিলিয়ান্ট পারফরমেন্সেস ফ্রম চাইল্ড আর্টিস্ট এটা সত্যজিৎ রায়ের মতো হয়তো আমি দেখিনি বলা যায় আমি ওয়ার্ল্ড সিনেমাকে ধরে বলছি এত রিলেটেবল এত এত ভালো শিশু শিল্পীর অভিনয় খুব কম দেখেছি খুবই কম দেখেছি এবং আমার সেটা মনে হয় মানে ওই একটা সিকোয়েন্সের কথা মনে আছে কুশলের কথা বাদ দিয়ে দিলাম মুকুলের কথা বাদ দিয়ে দিলাম যেখানে দ্বিতীয় মুকুলের কাছে ফেলুদা এসেছে এবং ফেলুদার কাছ থেকে ফেলুদা জানতে চায় যে কে নিয়ে গেছিল ইত্যাদি এই যে পুরো সিকোয়েন্সটা যেভাবে করা হচ্ছে একটা বন্দুক দিল বন্দুকটা নিচ্ছে তারপরে বলছে গুলি ভরা আছে কিন্তু তখন ও ফট করে ফাটালো আর তখন ফেলুদা বলছে দেখলে তো এই যে একটা বন্ধুত্ব স্থাপন করা হলো প্রথমে তারপরে কথা বলা শুরু হচ্ছে যে কি হয়েছিল কেন হয়েছিল এই অ্যাপ্রোচটা বোধ হয় সত্যজিৎ রায় নিজেও যখন শিশু শিল্পীদের নিয়ে কাজ করতেন কোথাও না কোথাও ছিল একদমই তাই এইটা তুমি বিভিন্ন জায়গাতে পাবে মানে সত্যজিৎ রায়ের বিভিন্ন মানে এই যে প্রবন্ধ সংগ্রহ লাস্ট যেটা বেরিয়েছে সেখানে অনেকগুলো মানে আগে অপ্রকাশিত অনেকগুলো প্রবন্ধ আবার নতুন করে প্রকাশ করা হয়েছে সেখানে পাওয়া যাচ্ছে প্লাস বিজয়া রায় তার আমাদের কথা বইতে এটা নিয়ে খুব বিশদে লিখেছে যে উনি বলছেন যে মানিক কখনো তার শিশু শিল্পীদের সঙ্গে শিশুর মতো মিশতেন তিনি তাদেরকে এরকম একটা ইম্পর্টেন্স দিতেন যে তারা একজন প্রাপ্তবয়স্ক মানুষ তাদের ওপিনিয়নটাও ম্যাটার করে এবং বাচ্চাদেরকে যদি তুমি বাচ্চা হিসেবে ট্রিট করো দের ইজ এ জুভেনাইল সাইকোলজি যে তারা সেটা পছন্দ করবে তারা আমি অনেক বড় হয়ে গেছি তোমাকে সবচেয়ে খারাপ লাগে মুখটা কেমন করলে একটু বলো এবং সে তার মুখটা সবচেয়ে খারাপ করে দেখিয়েছিল সত্যজিৎ রায় বলেছিলেন যে তুমি এইরকম মুখটা আমি যখনই বলবো করতে পারবে তো
হ্যাঁ করতে পারবো, and that face was used again and again in the film. এবার এইটা সমস্ত শিশু শিল্পীদের ক্ষেত্রেই সমানভাবে প্রযোজ্য। এটা যারা শিশু শিল্পী হিসেবে অভিনয় করেছেন তারা তাদের ব্যক্তিগত এক্সপিরিয়েন্স মানে তারা ভাগ্যবান দেখেছেন, মানে ইটস মানে কি বলবো বিহোল্ডিং আ গড, জাস্ট দ্যাট কাইন্ড অফ আ কি বলবো অ্যান এক্সপিরিয়েন্স। তো তারা হয়তো ব্যাপারটা আরো বিশদে বলতে পারে, কিন্তু বিষয়টা হচ্ছে তুমি দেখবে দ্বিতীয় মুকুলের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে মুখের গম্ভীর থেকে ওই বন্দুকটা ফাটানোর পরে হঠাৎ হাসি, এক ঝলক হাসি, এবং সেটাও একটা কনফিউজড হাসি যে আমার হাসা উচিত কি উচিত নয়, মানে আমি কি এদের সম্পূর্ণভাবে বিশ্বাস করতে পারি, না মনে হচ্ছে এরা ওরকম নয়, এরা মনে হচ্ছে তুলনামূলকভাবে ভালো, এই যে একটা কনফিউজড স্মাইল এই জিনিসটা তৈরি করা, এবং দ্য কনস্ট্যান্ট কি বলবো মানে রোলিং অফ আইস, চোখগুলো সবসময় ঘুরছে এবং মনে করার চেষ্টা মানে আমি তারপর তারপর কি হলো দেখবে, একবার এদিক তাকাচ্ছে একবার ওদিক তাকাচ্ছে, এবং এই যে ব্যাপারটা এটা খুব ইম্পর্টেন্ট। ইভেন পথের পাঁচালীর ক্ষেত্রে সত্যজিৎ রায় নিজে লিখেছেন যে সুবীর যখন হাঁটতে শুরু করলো তখন আমি ভাবলাম যে এ তো বড় আড়ষ্ট আড়ষ্ট লাগছে, এরকম হাঁটার সিন তো আমি বিবেচনা করতে চাই। শেষ পর্যন্ত এরকম একটা ইনভেনশন হলো যে যখন কাশবনের মধ্যে দিয়ে অপু হেঁটে যাবে, মানে সুবীর বাবু যখন হেঁটে যাবেন আর কি, তখন বিভিন্ন দিক থেকে লোকজন তাকে তার নাম ধরে আরবিট্রারিলি ডাক, এবং উনি সেটা জানবেন না। এইবার হয়তো হাঁটছে, হঠাৎ করে হাঁটতে হাঁটতে পিছন থেকে ডাকলো এই সুবীর, ডাকলো এ দেখে যা যা যা, আবার ওই পাশ থেকে একজন ডাকলো এই সুবীর, হ্যাঁ এরকম ডাকলো। এইবার যখন তুমি পুরো ব্যাপারটা মিউট করে দিই, সেটাকে নিউ সাউন্ড ট্র্যাকে ফেলছো, তখন পুরো জিনিসটা দেখতে এরকম লাগবে যে একটা জায়গার মধ্যে দিকভ্রান্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে অপু, সে দিক দেখছে ওদিক দেখছে, একটা এক্সপ্লোরেশন তার মনের মধ্যে তার চোখে। চাইল্ড অ্যাক্টরদের ইউজের ক্ষেত্রে তুমি বলতে পারো এই ভাষাটা খুব ইম্পর্টেন্ট, কারণ আমরা কি হয়েছে আমাদের বয়স যেহেতু হয়েছে কিছুটা, আমরা যেহেতু একটা মানে একটা পরিণত বয়সে এসেছি, আমাদের বোঝালে আমরা চট করে বুঝতে পারবো যে এখানে আমাকে হাসতে হবে একটা ফেসিয়াল এক্সপ্রেশন। একটি শিশু শিল্পীর ক্ষেত্রে তাকে একটা ভ্যালিড কারণ দিতে হবে, বাচ্চারা কিন্তু আমাদের থেকে অনেক বেশি প্র্যাকটিক্যাল হয়, তারা কারণ ছাড়া হাসবে, এবং সেই জিনিসটাও সত্যজিৎ রায় সোনার কেল্লাতে দেখিয়ে দিচ্ছেন যখন মুকুলের ছবি তোলা হচ্ছে, বলছে খোকা বাবু একটু হাসো তো, হাসলে ছবি ভালো হয়, আমার হাসি পাচ্ছে না, যে আমার হাসি পাচ্ছে না এইটাই হচ্ছে দি ইনোসেন্স, ওটা ওর গ্রাম্পিনেস নয়, ওটাই ওর ইনোসেন্স, ওর হাসি পাচ্ছে না তাই ও হাসছে না, হি ইজ ক্লিয়ার টু দ্য ফ্যাক্ট, আমাদের হাসি না পেলেও আমরা হাসি। মানে আমার পার্টিকুলারলি এই ক্ষেত্রে মনে হয়েছে কি, কোথাও সত্যজিৎ আমাদের কাছে ফেলুদা, মানে ফেলুদা ইজ আ রিপ্রেজেন্টেশন অফ সত্যজিৎ রায় হিমসেলফ, একদম, এবং আমরা ফেলুদাকে দেখছি যে মুকুলকে সেই রেসপেক্টটা দিচ্ছে। অন দ্য আদার হ্যান্ড আমরা দেখছি ধরো ধরো ভবানন্দ যে সে বলছে তোমাকে আগে বলেছিলাম খেলে না কেন, খেয়ে নিতে পারতে, বা এই জায়গাটা যেটা তুমি বলে হাসো তো হাসো, এই যেখানে বলছে তুমি আমার সাবঅর্ডিনেট, এই জিনিসটা কিন্তু কোনো ক্ষেত্রেই ফেলুদা করছে না, কোনো ক্ষেত্রে নয়, মানে নট ফেলুদা নট সত্যজিৎ কেউই করছে, হ্যাঁ ডিরেকশনের ক্ষেত্রেও সেইটাই রেপ্লিকেশন সত্যজিৎ এবং তার শিশু শিল্পীদের মধ্যে, একদমই তাই। ইভেন এইটা মানে মানে কদিন আগে একটা ইন্টারভিউ হয়েছে সিদ্ধার্থ চট্টোপাধ্যায়ের, একটা ইন্টারভিউ একজন মানে একটা কমন ইউটিউবার একজন নিয়েছেন আর কি, সেখানে সিদ্ধার্থ চট্টোপাধ্যায় বলছেন যে আমরা যখন শুটে যেতাম তখন মানে মানিক জেঠু এবং জেঠিমা দুজনে আমাদেরকে এমন ভাবে সঙ্গ দিতেন যে আমরা যেন কখনো মানে অল্প বয়সী ছেলে অল্প বয়সী বাচ্চা যেকোনো সময় বিগড়ে যেতে পারে, সেই জন্য সবসময় তাদের সঙ্গে লুডো খেলা, তাদের সঙ্গে গপ্প করা, এবং মানে সত্যজিৎ রায় হ্যাড আ ম্যাসিভ কালেকশন অফ ইনডোর গেমস, মানে বিভিন্ন ধরনের পাজল, স্ক্র্যাবল, ওয়ার্ড গেমস, এজিক্সো, এই জিনিসগুলো তার একটা ম্যাসিভ কালেকশন ছিল, এবং সেগুলো তুমি মাঝে মধ্যে ফেলুদার ক্ষেত্রেও দেখবে, ফেলুদা দোকানে গেছে একটা পাজল কিনে, মানে এই জিনিসগুলো, এবং সেগুলো দিয়ে বাচ্চাদের সঙ্গে যে বন্ধুত্ব তৈরি করা, বাচ্চাদেরকে একটা সবসময় সঙ্গ দেওয়া, তাদের লোনলি ফিল যাতে তারা না করে সেই রকম একটা অ্যাম্বিয়েন্স তৈরি করা, এটা তখনই আসে যখন তার প্রতি শিশু শিল্পীর প্রতি একটা মিউচুয়াল রেসপেক্ট, মানে সে ছোট বলে তাকে শ্রদ্ধা করার কোনো জায়গা নেই, এটা কিন্তু নয়, এবং সেই কারণেই তুমি বলতে পারো যে এই ধরনের অভিনয়গুলো আমরা পেয়েছি শিশু শিল্পীদের কাছ থেকে। এই যে আমরা আমরা তো ফেলুদাকে মানে সৌমিত্র করতে দেখেছি, সৌমিত্র চট্টোপাধ্যায়কে ফেলুদা অভিনয় করতে দেখেছি,
তারপরেও আমরা অনেকগুলো ফেলুদা দেখেছি, মানে আমাদের সিনেমায় ফেলুদা ব্যোমকেশ তো হতেই থাকে। তো তোমাদের মানে সবাইকে এটা ওপেন টু অল কোয়েশ্চেন আমি করছি যে এই যে আমরা সৌমিত্রকে ফেলুদার চরিত্রটা করতে দেখেছি, অতটা ভালো কি কাউকে লেগেছে ওই চরিত্রে? তারপরেও অনেকে না ওটাই মনে হয় কি সর্বশ্রেষ্ঠ ফেলুদা আমরা পেয়েছি, কিছু জিনিস আমাদের দিয়ে গেছে, কিছু জিনিস কাল্ট হয় জানো তো, কিছু জিনিস কাল্ট হয় এবং কিছু চরিত্রে আমরা কিছু মানুষকে কিছু ব্যক্তিত্বকে বাদ দিয়ে আর কাউকে ভাবতে পারি। এক্ষেত্রেও ব্যাপারটা সেম, মানে ফেলুদা মানে আমাদের কাছে সৌমিত্র চট্টোপাধ্যায়, তোপসে মানে সিদ্ধার্থ চট্টোপাধ্যায়, আর অবশ্যই লালমোহন বাবু মানে সন্তোষ। এর মানে এটা এর কোনো মানে কি বলবো কোনো বিকল্প হয় না। আমি বলবো না যে পরবর্তীকালে যারা ফেলুদার রোল করেছে তারা খারাপ করেছে, কখনো না, আমি কখনো তাদেরকে ছোট করব না, তারাও মানে প্রত্যেকেই অত্যন্ত উচ্চ মানের অভিনেতা, আমি মেনে নিচ্ছি। এখনো মানে টোটা রায়চৌধুরী করতে যাচ্ছেন, আমি জানি না কিরকম, আমি জানি না ওটা বেরিয়েছে কিনা, ওয়েব সিরিজ জানি বেরিয়েছে, আমার এখনো দেখা হয়নি। তবে অ্যাপিয়ারেন্সটা ভালো, মানে যেরকম ছবিতে আমরা দেখি সত্যজিৎ রায়ের স্কেচ গুলোতে সেই ধরনের একটা মেকআপ একটা লুক এসছে এবং আমার ভালো লেগেছে, খারাপ লাগে। কিন্তু ওই যে বললাম কাল্ট একটাই হয়, মানে সত্যজিৎ রায়ের ফেলুদা সৌমিত্র ছাড়া আর কাউকে ভাবা যায়, এটাও সেরকম। তবে একটা কথা সত্যি করে বলি, যদিও বা ফেলুদার রোলে বাকিদের আমি বলবো যে ঠিক আছে তারা করেছেন তাদের মতো করে একটা নতুন কালার আনার চেষ্টা করেছেন, তোপসে আর লালমোহন বাবুর চরিত্রে আমি কোনোদিন আর কাউকে মারতে পারিনি, টু বি অনেস্ট। মানে এটা সত্যজিৎ রায় নিজে বলেছেন যে আমি আর কোনোদিন ফেলুদা করবো না, কেন করবো না, কারণ সন্তোষ, সে ছাড়া আর কেউ কোনোদিন জটায়ু হতে পারে না, হবে, এবং এটা এটা খুব সত্যি কথা। কারণ পরবর্তীকালে দেখো যারা আরো অত্যন্ত উচ্চ মানের অন্যান্য যারা অভিনেতা ছিলেন, রবি ঘোষ চেষ্টা করেছেন, হ্যাঁ তিনি পর্যন্ত চেষ্টা করেছেন, কিন্তু সেই জায়গাটা তৈরি হয়নি, এটা খুব সত্যি কথা। মানে মানে রবি ঘোষ যিনি কিনা মানে হয়তো আমাদের একজন লেজেন্ডারি, ওয়ান অফ দ্য বেস্ট এভার, সেই মানুষটাও সেই জায়গাটা ফুটিয়ে তুলতে পারেনি, কারণ কি ওই আর কি কিছু জিনিস সেই মানুষদের দ্বারাই হয় আর কি। এখানে আরেকটা জিনিস আছে, দেখো আমরা যখন ছোটবেলা থেকে যেহেতু ফেলুদা পড়ে বড় হয়েছে, দেখে আমি ভিজুয়াল পার্টটা বাদ দিয়ে ওই যে সম্পর্কের ব্যাপারটা, ফেলুদাকে তোপসের সাথে জটায়ুর সাথে এক ধরনের যে সম্পর্ক আছে সেটা আমরা জানি, সেটা এস্টাবলিশ। সেখানে আমি মানে যেখানে আমি সৌমিত্রকে বলছি যে ফেলুদা হিসেবে একদম ছোট থেকে দেখে এসেছি কাল স্ট্যাটাস, কিন্তু সেখানে যে সত্যজিৎ রায়ের অবদান কতটা বোঝা যায়, কারণ তারপরে সব্যসাচী বা তুমি রিসেন্ট যেটা বললে টোটা, আমি তিনটে এপিসোড দেখেছি, টোটাকে ফেলুদা হিসেবে আমি পার্সোনাল বলছি ভাবতে আমার অসুবিধা হয়নি। আমার অসুবিধা হয়েছে যেখানে সেখানে ওই ফেলুদার সাথে লালমোহন বাবুর সম্পর্কটা মুরফা, ওই যে একটু যেন সাবঅর্ডিনেট, একটু যেন ইন সার্চ অফ আ বেটার ওয়ার্ড, একজন ভাঁড়কে নিয়ে ঘুরছি, ওই ব্যাপারটা এসে গেছে, এটার জন্য পরিচালক দায়ী, যেটা কখনোই আমি সৌমিত্র মানে সত্যজিৎ রায় সিনেমা ইভেন পরে সন্দীপ বাবুও যেটা করেছেন ইয়েটা মানে এই যে গোলকধাম রহস্য ছোট সিরিজ গুলো হতো না টিভিতে, কোন জায়গাতে সে ছবিও আছে, রবি ঘোষ বাক্স রহস্য তো হয়েছিল কোন জায়গাতে, ফেলুদা 30 বলে একটা হতো, ফেলুদা 30 বলে যতই মানে ডিরেকশনে হোক বা অ্যাডাপ্টেশনে হোক অপছন্দ হতে পারে, ত্রুটি হতে পারে, কিন্তু ওই ব্যাপারটা পাইনি যেখানে যে কখনো লালমোহন বাবুকে ছোট করা হচ্ছে সেইটা। আর এটা আমার খুব ভয় লাগছে, যেটা হলো যে আধুনিক যে শ্রোতা দর্শকরা যারা ওটা দেখবে, যারা বইটা পড়ছে না, তাদের কাছে ব্যাপারটা হয়ে যাবে ওটা কমিক রিলিফ, জটায়ু লালমোহন বাবু কিন্তু কমিক রিলিফ নয়, একদমই নয়, একদমই জটায়ু। আমরা যখন ধরো আমাদের লিটারেচারে যখন থিওরি পড়তে হয়, যখন আমরা পড়েছিলাম এবং পরবর্তীকালে যখন পড়িয়েছি বা পড়াই, সেখানে ন্যারেটোলজি বলে একটা ব্যাপার আছে, মানে একটা ন্যারেটিভ কিভাবে যাবে বা কিভাবে গেলে তার মানে সেটা একটা ন্যারেটিভ স্ট্রাকচারকে কিভাবে ভাগ করা যায়, কিভাবে সেটাকে একটা থিওরিটিক্যাল আলোচনার মধ্যে আনা যায়, সেটাই হচ্ছে ন্যারেটোলজি। তো সেইখানে আমরা একটা ব্যাপার নিয়ে আলোচনা করি যে প্রত্যেক ওয়ার্কের একটা মর্ফোলজিক্যাল স্ট্রাকচার আছে,
সেই স্ট্রাকচারে যদি আমি ফেলুদার ক্রিয়েশন গুলোকে ফেলি, তাহলে দেখা যাবে যে লালমোহন বাবু কখনোই কোনো কমিক রিলিফ নন, বরং লালমোহন বাবু হচ্ছেন যে কোনো একটা টান টান উত্তেজনার মাঝখানে একটা ছোটখাটো সাধারণ কোরিক পয়েন্ট অফ ভিউ, মানে সাধারণ মানুষ যেভাবে সেটাকে দেখবে, একজন মানুষ যিনি গোয়েন্দা নন, একজন মানুষ যিনি গোয়েন্দার চোখে দেখছেন না, বা একজন মানুষ যিনি সারাক্ষণ তটস্থ হয়ে নেই যে এরপরে কি হবে ওর পরে কি হবে, এই যে একটা দৃষ্টিভঙ্গি, এর বাইরে গিয়ে একজন মানুষ যেভাবে দেখবে ওই মুহূর্তে দাঁড়িয়ে, সেই কোরিক ভয়েসটাকে, সেই দৃষ্টিভঙ্গিটাকে তিনি সামনে তুলে আসছেন। ফলে লালমোহন বাবু ইজ মোর অফ আ কোরিক ক্যারেক্টার রাদার দ্যান আ কমিক। এবং একটা জিনিস দেখবে, লালমোহন বাবু আসার পরে কিন্তু একটা অন্য ফ্লেভার যেটা অ্যাড হয়েছে আমাদের মানে ফেলুদার গল্পগুলো, সেটা কিন্তু একটা অনন্য সাধারণ একটা এলিমেন্ট, যেটা মানে বাংলা সাহিত্যের অনেক জায়গাতেই বিরল। পরবর্তীকালে হয়তো অনেকে চেষ্টা করেছেন, সত্যি কথা বলছি মানে পরম শ্রদ্ধেয় সুনীল গঙ্গোপাধ্যায়ও চেষ্টা করেছেন যে কাকাবাবু সন্তুর মাঝখানে একটি জোজো নামের ক্যারেক্টার কে নিয়ে, কিন্তু সেটা এমন ভাড়ামির পর্যায়ে চলে গেছে আর কি, জোজোর মানে অ্যাপিয়ারেন্সটা এবং তার একটা হামবাগ নেচারটা, যে সেটাকে নেওয়া যায় না একটা অংশ। কিন্তু মানে লালমোহন বাবুর মতো উচ্চমানের, মানে কি বলবো এটাকে, কমিক কথাটা বলে, কমিক কথাটা তো অনেক বড়, মানুষ মানে কমেডি কথাটা এসছেই গ্রিক শব্দ কোমোস থেকে, মানে আনন্দের গান। এই কোমোস, এই যে আনন্দের বাতাবরণটা পুরো গল্পের মধ্যে তৈরি করা, যে একটা একটা মানে হুডানিট, মানে সারাক্ষণই কে ফোন করলো, কে মারলো, কে এখানে গেল, কে ওখানে গেল, কে দেখছে, কে নজর রাখছে, এরকম একটা টানটান উত্তেজনা নয় সবসময়। এই টানটান উত্তেজনার মাঝখানে একটা স্বাভাবিকত্ব, একটা স্বাভাবিক ছন্দ, আমরা বেড়াতে যাচ্ছি, আমরা পাহাড় দেখে আমাদের মনের মধ্যে কিছু ফিলিং হচ্ছে, যে ওই কাঞ্চন জঙ্কে দেখেছি তোমার রূপ উত্তরবঙ্গে, এই যে মানে আবৃত্তি করছেন লালমোহন বাবু, এই যে ছোট ছোট এলিমেন্ট গুলো, এটা কিন্তু টেনশনকে রিলিজ করে। এবং এবার অনেকের আবার ধারণা আছে যে একটা টানটান উত্তেজনার মুহূর্তে টেনশন রিলিজ করা মানেই বোধহয় কমিক রিলিফ। সম্পূর্ণ ভুল ধারণা। কমিক রিলিফ শুধুমাত্র একটা ট্র্যাজিক ওয়ার্কের ক্ষেত্রেই প্রযোজ্য, দ্য টার্ম। কমিক রিলিফ কখনো একটা সিরিয়াস মানে মানে ট্র্যাজেডির বাইরে অন্যান্য কোনো, যার মানে শেষটা মিলনান্তক, এরকম কোনো ওয়ার্কের ক্ষেত্রে কমিক রিলিফ কথাটা কখনো প্রযোজ্য নয়। মানে আজকাল সমস্যাই হয়েছে, মানুষজন কথা বলে দেয় উইদাউট নোয়িং দি এসেন্স অফ দ্য ওয়ার্ডস, মানে উইদাউট নোয়িং দি এটিমোলজি অফ দোজ ওয়ার্ডস, এটাই হচ্ছে সমস্যা। আমার যেটা মনে হয় যে এইটা কিন্তু একদম অরিজিনাল সত্যজিৎ রায়, কারণ তুমি দেখো শার্লক হোমসের একটা ওয়াটসন আছে, অজিত আছে ব্যোমকেশের জন্য, এরকম প্রত্যেকটা ডিটেকটিভেরই আরেকজন আছে, লালমোহন বাবু যে তৃতীয় চরিত্র একজন এলো, এইটা কিন্তু আমরা এর পরে দেখেছি, মানে ফেলুদা উত্তর অনেক কিছু আছে, তার আগে কিন্তু খুব একটা দেখিনি যে তিন নম্বর যে লোকটা, যেটা তুমি বললে তিন নম্বর চরিত্র প্র্যাকটিক্যালি পাওয়া যায়, হ্যাঁ ওটা ওই টিনটিনের সাথে ইন্সপায়ার্ড হয়ে, প্রফেসর ক্যালকুলাস কোনো ভাবে বলা যেতে পারে, কোনো কোনো ক্ষেত্রে বলা যেতে পারে, মাত্র একমাত্র ইন্সপিরেশন টিনটিন হতে পারে, যে একজন তৃতীয় চরিত্র আছে যে একটা কোয়াজি সিরিয়াস ক্যারেক্টার, তার মধ্যে সিরিয়াসিটিও আছে বাট একই সঙ্গে একটা কমিক এলিমেন্টও আছে। এবং এবং ক্যালকুলাসের ক্যালকুলাসের উদাহরণটা খুব ইন্টারেস্টিং, ক্যালকুলাস ওরকম মানে আমরা আনন্দ পাচ্ছি কিন্তু উনি একজন সায়েন্টিস্ট, এবং লালমোহন বাবু এখানে মানে এগেইন আনন্দ আমরা পাচ্ছি কিন্তু উনি ভীষণই পপুলার একজন লেখক, একজন বেস্ট সেলার লেখক লেখক এবং মানে এইটা বারবার করে এই কথাটাই বলা হয়, আমার সমস্ত নভেল সেলিং লাইক হট কচুরি। এবার বাঙালির কচুরির প্রতি ভালোবাসা কতটা সেটা আমরা প্রত্যেকে বাঙালি হয়ে জানি, কলকাতা শহরের রাস্তায় ভোরবেলা বা সকালবেলায় 7-8 নাগাদ দাঁড়িয়ে রাস্তায় দাঁড়িয়ে কচুরি ছোলার ডালার ওই আলুর তরকারিটা খাওয়ার কি স্বাদ সেটা আমরা জানি অলরেডি। তো সেই যে সেলিং লাইক হট কচুরি, সেই জায়গাটাই বারবার প্রমাণ করে দিচ্ছে যে এই মানুষটার একটা স্বাতন্ত্র আছে, এই মানুষটার একটি পরিচয় আছে, মানুষটা একজন মানে রুটলেস অফরুট একটা ক্যারেক্টার নয়, যে জাস্ট তাকে একটা মানে গল্পের কমিক আবহ সৃষ্টি করার জন্য আনা হয়েছে, তিনি একজন প্রতিষ্ঠিত চরিত্র, তিনি একজন প্রতিষ্ঠিত মানুষ। এবং মানে এরকমও বহুবার হয়েছে যে তিনি ফেলুদাকে নিজের খরচায় বেড়াতে নিয়ে যাচ্ছেন, ফেলুদাকে সবসময় আমার গাড়ি আপনার জন্য তৈরি, এবং তারপরে বলছে যে হ্যাঁ বলো বলো বলো। খুব ইন্টারেস্টিং একটা ট্রিভিয়া আমার মনে পড়ছে, যদি পড়ে থাকো, আমার যতদূর মনে হয় যে নয়ন রহস্য
নয়ন রহস্য একদম শুরুতেই জায়গাটা আছে যেখানে কিছু তোমার পাঠক চিঠি লিখেছে লালমোহন বাবু আগের মতো ভাড়ামি করছেন না। এইখানে ফেলুদা একটা কথা বলছে, লালমোহন বাবু বলছেন, এই যে যে আলোচনাটা আমরা করছি সেটার একটা এক্সপ্লানেশন সত্যজিৎ নিজে দিচ্ছেন ওই জায়গাটায়, ভাড়ামোর তো আমার কথা নয়। আরেকটা জিনিস আমার পার্টিকুলারলি মনে হয় লালমোহন বাবুর অবদান আমাদের বাংলা কালচারে, এই যে পানগুলো আছে না, সাহারায় শিহরণ, এই যে পানগুলো আজ অব্দি মনে হয় মানে আমরা বাংলা কালচারে আনন্দবাজারের হেডলাইন থেকে শুরু করে যেখানেই কিছু পাঁচ লাইন দিতে চাই ওই যে রাইমিং পান আমরা আজও ছাড়তে পারিনি, একদমই তাই। লালমোহন বাবুর সময় থেকে এটাকে আমরা মানে অ্যালিটারেটিভ পান বলি, এই অ্যালিটারেশন জায়গাটাই তৈরি করছেন সত্যজিৎ কাম লালমোহন বাবু, মানে লালমোহন বাবু বকরমে সত্যজিৎ। তুমি দেখো সাহারায় শিহরণ, দুর্ধর্ষ দুশ্মন বা এই জাতীয়, বা ধরো করাল কুম্ভীর, এইগুলো যখন যেমন আসছে ঠিক তেমনি কৈলাসে কেলেঙ্কারি, গ্যাংটকে গন্ডগোল, এইগুলোও কিন্তু একইভাবে সমানভাবে আসছে। মানে বলতে পারি মানে আমরা আমরা আনন্দের সঙ্গে বলতে পারি যে কোথাও সেই যে লেখকের সত্তা, সেই লেখকের সত্তা নামকরণের যে একটা জিল যেটা লালমোহন বাবুর মধ্যে আছে, একটা অ্যালিটারেটিভ নামকরণের, সেটাই সত্যজিৎ। অ্যালিটারেশন বা পান এই দুটো প্রথম শুরু করেছেন শিবরামচন্দ্র, এটা এই ক্ষেত্রে আমার মানে তার কাছে আমাদের ঋণ অনস্বীকার্য। তিনি নিজে বলেছেন যে আমার একটু পান দোষ আছে, মানে পান দোষটা ইটসেলফ একটা পান, ঠিক আছে। কিন্তু পরবর্তীকালে সত্যজিৎ রায় কি করেছেন, আমাদের ওই কিশোর বয়সের মধ্যে এই আইডিয়াটাকে ছড়িয়ে দিয়েছেন। বেশ বেশ, তাহলে আমরা আমরা এখন মন্দার বোসকে নিয়েই কথা বলবো। আমরা অরূপদা তোমার থেকেই শুরু করি, মানে তুমি পার্টিকুলার মন্দার বোসের ক্যারেক্টারাইজেশনটা নিয়ে বলো, প্লাস অভিনয়টা নিয়ে বলো, প্লাস ওই যে ডিফারেন্সিয়েশনটা যেটা এনেছে অ্যাজ আ ভিলেন, সেগুলো নিয়ে একটু আমাদের কথা বলো। মন্দার বোসটা একটা একটা চন্দ্রিলের খুব সুন্দর সত্যজিতের কেল্লা বলে একটা একটা ভিডিও আছে, সেটাও সবাইকে বলবো যে দেখে জানো। ওখানে উনি খুবই একটা ইন্টারেস্টিং কথা বলেছেন, সেটা হচ্ছে যে এই যে মন্দার বোসের চরিত্রটা বোধ হয় আমাদের চলচ্চিত্রে প্রথম যে একজন ভিলেন যে আবার কমিক, মানে ভিলেন যে কমিক ভিলেন যে ব্যাপারটা, মানে ভিলেন যাকে আমাদের অপছন্দ করার কথা, যাকে আমাদের ভালো না লাগার কথা, যে হেরে যায় আমরা চাইছি, সে আমাদের আমাদের আমোদ দিচ্ছে, মজা দিচ্ছে, এবং প্রথম সিন থেকে মানে প্রথম সিনে যখন এসে দাঁড়াচ্ছে প্রয়োজন নেই, মানে কোনো প্রয়োজন নেই, মানে দ্বিতীয় মুকুলকে বলছি আমরা বালুচিস্তান থেকে আসছি কিনা, বালুচিস্তান থেকে আসছি কিনা তাই জন্য কলকাতার রাস্তা ভালো করে জানি না, এটার তো কোনো দরকার নেই। এবং আমার আমার যতদূর মনে হচ্ছে হয়তো অরিজিনাল টেক্সটেও নেই, কিন্তু এই যে মজাটা এনে দিচ্ছে সত্যজিৎ রায়। এবং আমি আমি ওই প্রসঙ্গেই বলতে চাই যে সময়টা অ্যাডাপ্টেশনের প্রসঙ্গ বলছিলাম না, আমার যেটা মনে হয় কোথাও মানে গল্পটার উপর নির্ভর করে ন্যারেটিভটার স্টাইল কি হবে। জয় বাবা ফেলুনাতে কিন্তু শেষের দিকে আমরা দেখছি যে ওই হুডানিটের কিছুটা স্ট্রাকচার থাকছে, মানে বিপ্লব চট্টোপাধ্যায় যে অন্যায়টা করেছিল বা আসল গণেশটা কোথায় ছিল সেটা কিন্তু আমাদের ফেলুদা শেষ দিনে দেখাচ্ছে, কিন্তু এখানে যদি সেটা করা হয় তাহলে মন্দার বসের আনন্দটা কি করে পাবো, কি করে আমরা ওই জিনিসগুলো দেখবো যে খেলাটা দিয়ে ফেলে দিল, কি করে আমরা ওই যে মজা লালমোহন বাবু আর মন্দার বোস একসাথে গাড়িতে যাচ্ছে ওই যে মজাগুলো কি করে পাবো, তো ওইটা ইজ মোর ইম্পর্টেন্ট দেন দ্যাট। ওই যে তুমি যে অপেক্ষাটার কথা বলছিলে, ভুডানিটার কথা বলছিলে, ইন্টেন্সিটিটা ওখানে কমিয়ে এখানে বাড়িয়ে দিচ্ছে, এই যে রিভার্স ন্যারেটিভটা আনা, এইটা কিন্তু মানে ভীষণ রকম ভাবে সফল মন্দার বোস চরিত্রটার জন্য, মানে দ্যাটস মাই পার্সপেক্টিভ। অবশ্যই অবশ্যই অবশ্যই। তুমি বলো শিশেন, তোমার তোমার মন্দার বোস বা কামু মুখোপাধ্যায়কে নিয়ে। দেখো কামু মুখোপাধ্যায়কে আমরা নানাভাবে সত্যজিতের মানে শুধু সিনেমাতে নয়, সিনেমা, ব্যক্তিগত জীবন, মেমোয়ার্স, সমস্ত কিছুতেই আমরা কামু মুখোপাধ্যায়কে বিভিন্ন মানে ভিন্ন ধারায় আবিষ্কার করি। সত্যজিৎ নিজে বলেছেন যে ওই সোনার কেল্লা শুটিং এর উপরেই নির্ভর করে যে মানে এসএস গুলো লেখা হয়েছিল আর কি, যে কামু মুখোপাধ্যায় নিজেও ওই রকমই একজন মানুষ ছিলেন যিনি ইনস্ট্যান্টলি মানুষের সঙ্গে মজা করতে পারতেন, মানে তার এমন ট্রেমেন্ডাস একটা সেন্স অফ হিউমার ছিল যে মানে সেটা মানে সেটার পাল্লা পাওয়া, সেই উইট আর লেভিটির পাল্লা পাওয়াটা মানে ইভেন সত্যজিতের মতো একজন পার্সোনালিটির পক্ষেও খুব আনএক্সপেক্টেড একটা। মানে সত্যজিৎ রায় বলছেন যে হঠাৎ করে
একটা সিরিয়াস কথা বলতে বলতে কখন যে মানুষকে সে হাসিয়ে ফেলবে, বা কখন যে হাসির কথা বলতে বলতে একটি সিরিয়াস মুডে সে চলে যাবে, এই ফ্লাকচুয়েশনটা এত সুইফট করতে পারতেন কামু মুখোপাধ্যায় যে এটা প্রত্যেককে তাক লাগিয়ে, মানে এরকম আছে একটা, মানে আমি জাস্ট মানে খুব সংক্ষেপে বলছি এটাই, যে ইউনিটে একজন ভদ্রলোক ছিলেন যিনি নাগড়াই চটি পরতেন, এবং তখনকার আজকাল তো নাগড়াই চটিতে অনেক বেশি মডারেশন করা হয়েছে, জিনিসটা নরম হয়ে গেছে, অত শব্দ হয় না। তখন কি হতো, নাগড়াই চটি সোলটা কাঠের তৈরি হতো, এবার ফলে উনি সারাদিন ওই নাগড়াই চটি পরে হেঁটে বেড়ান ফ্লোরে, এখানে ওখানে সারাক্ষণ খট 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 শব্দ, ঘরের মধ্যে হাঁটছেন, হোটেলের দোতলায় হাঁটছেন, শুটিং লোকেশনে হাঁটছেন। এইবার কামু মুখোপাধ্যায় অতিষ্ঠ হয়ে গেছে যে সারাক্ষণ এই খটর খটর মোটর মোটর শব্দ, এরকম মানে থাকা যায় না। ঠিক আছে, পরের দিন সকালবেলা হঠাৎ করে জুতো নেই তো নেই, মানে গায়েব, এখানে খুঁজছে ওখানে খুঁজছে, এভাবে জিজ্ঞেস করা হচ্ছে তো তুমি জানো না, আমি তো জানি না, মানে এমন অম্লান বদনে বলছেন যে আমি জানি না জুতো কোথায় আছে, যে কেউ কারোর একবার সন্দেহ হয়। কিন্তু মানে সত্যজিৎ রায় এবং বিজয়া রায় তারা যেহেতু খুব কাছ থেকে কামু মুখোপাধ্যায়কে চেনেন, তাদের সন্দেহ যে এর পিছনে ওরই হাত আছে, ও জুতো ওই লুকিয়েছে। তারপরে একদিন আড়ালে ডেকে ও বলা হয়েছে যে দেখো ফ্লোরের মধ্যে এরকম করতে নেই, সবাই তো একসাথে মিলেমিশে আছি, আমি বলবো যাতে উনি জুতোটা ওই জুতোটা কম পরেন, শব্দ কম করেন, তুমি জুতোটা ফেরত দিবা। বলছে কামু কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল, তারপর কিছু না বলে ঘর থেকে বেরিয়ে যাবে। এবার বিজয় রায় বলছেন কিছু কি মনে করলো, মানে অফেন্ডেড হলো? আমি বললাম না না দেখো না কি হয়। ওই কিছুক্ষণ পরেই জুতো জোড়া নিয়ে এসে ঘরের মেঝেতে রেখে বললো এই যে দিয়ে গেলাম জুতো, দিয়ে দেবেন, আর বলবেন যে সারাক্ষণ যদি এরকম ঘরে ফ্লোরে সারাক্ষণ এরকম জুতো পরে হেঁটে বেড়ান তাহলে আমি বুঝিয়ে দেবো নাগড়া ফলস কাকে বলে। নাগড়া মানে নায়াগ্রা থেকে নাগড়া ফলস। এবার নাগড়া ফলস কেন কথাটা বললো, জুতোটা কোথায় লুকিয়েছিল, ফ্যানের ব্লেডের উপর। এবার শীতকালে শুটিং হচ্ছে, ফ্যান কেউ চালায় না, মানে ফ্যানটা চালালেই ওই জুতো এসে মাথার উপর পড়ে, এরকম একটা ব্যাপার। তো বলছে যদি মানে এরকম জুতো পরে আর ফ্লোরে হেঁটে বেড়ান আমি দেখিয়ে দেবো নাগড়া ফলস কাকে। সেই নায়াগ্রা থেকে নাগড়া ফলস এবং তার একটি অভিনব জায়গা খুঁজে বার করা লুকোনোর জন্য ফ্যানের ব্লেডের উপরে, সিলিং ফ্যানের ব্লেড, এই যে জায়গাটা, এটা কিন্তু কামু মুখোপাধ্যায় বারবার করে শুধু অফ স্ক্রিন না অন স্ক্রিনও তৈরি করছে। এবং মানুষটা এমন একজন মানুষ ছিলেন যিনি কখনো রোলের জন্য মানে চেস করতেন, তাকে যদি একটা এক সেকেন্ডের এক সেকেন্ডের অ্যাপিয়ারেন্সও দেওয়া হতো তিনি সেটা নিষ্ঠা সহকারে, এটাই ছিল তার এক্সেলেন্স। যেমন হীরক রাজার দেশেতে কামু মুখোপাধ্যায় অ্যাকচুয়ালি কোথাও নেই, শুধু একটা সিন আছে, সেটা হচ্ছে পেয়াদা যে ওই কোষাগার পাহাড়া দেয়, কতটুকু ডায়লগ সব মিলিয়ে 3 মিনিটের অ্যাপিয়ারেন্স ম্যাক্স, কি ব্যাপার এরকম বললো। এবার তারা বললো আমরা ঢুকতে চাইবো, গুপি বাঘা বললো বড় আনাসাই, এবং তারপরে মানে ওইটুকুই তো অভিনয় যে সে আবার যখন ওরা বেরিয়ে আসছে মানে বাঘের খপ্পর থেকে বেরিয়ে এসে যখন আসছে তখন ও উল্টো দিকে ফিরে দাঁড়িয়ে ছিল, এবার বাধা হয়েছে ঘুরতে পারছে না, আবার লাফিয়ে লাফিয়ে ঘুরছে, লাফিয়ে লাফিয়ে ও ঘুরে দেখছে যে এরা বেরিয়ে, এই যে ওইটুকু কি আছে তাতে, কিন্তু তাতেই কিন্তু আমরা মানে চেয়ে থাকি ওই সিনটার দিকে, উই গট মেসমারাইজড উইথ দ্য স্ক্রিন। ঠিক এইরকমই ধরো গুপি গায়েন বাঘা মাইনের ক্ষেত্রে কি হয়েছে, গুপি গায়েন বাঘা মাইনের ক্ষেত্রে যখন ওই ওই গানটা গাইছেন কে, আছো হেথা যত আমিরো ওমরা আর যত বেটা হোমরা চোমরা, বার্তা ভীষণ শোনো হে তোমরা হাল্লা চলেছে যুদ্ধে, এই গানটা গাইছেন কে, কামু মুখোপাধ্যায় যিনি সিঙ্গারই নয়, খুব কোর্স ওয়েতে গানটা গাওয়া হচ্ছে, কিন্তু গানটার যে অ্যাপিলটা তৈরি হচ্ছে একটা কমিক অ্যাপিল, সাইমালটেনিয়াসলি একটা খুব মানে কি বলবো, বলতে পারো একটা মানে সোশিও পলিটিক্যাল একটা মেসেজ চলে আসছে গানটার সাথে। কারণ শুধু ওইটাই না, তুমি দেখবে গানটার মাঝখানে একটা অদ্ভুত জিনিস আছে, মানে হাল্লা চলেছে যুদ্ধে, এবার তারপরে হাল্লা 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 বলে দুটো বার রিপিট হচ্ছে, বার মানে আটটা কাউন্ট, মানে হাল্লা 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 হাল্লা, এটা একটা বার,
আবার আটটা হবে হাল্লা, সেটা নিচে এসে মানে একটা হচ্ছে হাল্লা চলেছে যুদ্ধে, এবার এখানে হচ্ছে হাল্লা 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 হাল্লা, এভাবে আটবার এবার হাল্লা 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 করে ব্যাপারটা নেমে আসছে টোটাল, মানে উপরে স্কেলটা থেকে নিচে স্কেলে একটা অক্টেভ করে নেমে আসছে, এবং দ্য কমিক টোন ইজ গেটিং আ ডার্ক এট আ মেজর কর্ড থেকে একটা মাইনর কর্ডে এসে পড়ছে, ফলে এই জায়গাটা তৈরি হচ্ছে। এবং সেটা কে করছেন? কামু মুখোপাধ্যায়, যিনি একজন সিঙ্গার নন, নিজ দায়িত্বে সেই জায়গাটা তৈরি হচ্ছে। এবার মন্দার বোসের কথায় আসি, বলতে পারো গল্পটা সোনার কেল্লা, গল্পে যদি মন্দার বোস বলে কেউ না থাকতো, মানে দ্য রিটেন টেক্সট, সোনার কেল্লা একই রকম ভাবে পরিচিত। কিন্তু সোনার কেল্লা সিনেমাতে যদি মন্দার বোসের চরিত্র না থাকতো, কামু মুখোপাধ্যায় যদি না থাকতেন, অবশ্যই সোনার কেল্লা এই পর্যায়ের একটা ক্রিয়েশন হয়ে উঠতে পারত। এই যে মানে নেশার ঘোরে হঠাৎ করে দেখতে পাচ্ছে না মুকুল কিনা, আবার একটু চোখটা ডোলে নিলেন, তারপরে আবার একটু কাছ থেকে এসে একটু এরকম করে দেখা, ছেলেটা ঘুরছে না, কিভাবে দেখবে, একটা চামচ নিয়ে কাছের গ্লাসের মধ্যে টিং করে একটা টোকা দিয়ে ওই শব্দে মুকুল ঘুরলো, তখন দেখে আগে পকেট থেকে ছবিটা বার করে রেখেছে, সেটা দেখে মিলিয়ে, এবারে মেলানোর সময় মুখটা দেখবে মানে জাস্ট মানে বাইটিং দ্য লিপস লাইক দিস, এই এই যে দেখাটা, এইটা মানে নেশার ঘোরেও সে একজন ভিলেন, মানে তার মাথায় আসল উদ্দেশ্যটা রয়েছে যে গুপ্ত ধন পেতে হবে যে করেই হোক, মানে নেশার ঘোরেও সে বিচলিত নয়, এবং তার মধ্যে একটা অনুযোগ আছে যে সমস্ত কিছু টাকা পয়সা এত কিছু করলাম আমাকে কিছুই দিল না, মানে সবই ওই অমিয়নাথ বর্মন নিয়ে নিচ্ছে, তখন বলবে আরে মাল করে কিছু ছাড়ুন, তখন বলবে টাকা পয়সাও সব সাথে করে নিয়ে গেছে, মানে ওই যে নিরাশ এক্সপ্রেশন প্রত্যেক মুহূর্তে, মানে তুমি বলতে পারো উনি একজন মানে বঞ্চিত খলনায়ক কিছু কিছু ক্ষেত্রে, মানে তাকেও মানে মন্দার বোসকে যদি ওভাবে এক্সপ্লয়েট করা না হতো তাহলে হয়তো মন্দার বোস আরেকটু অন্যরকম মানুষ হতে পারতেন, এরকম একটা মেসেজ রয়েছে, মানে তাকে তার কিছু জায়গা, তার কিছু মানে কি বলবো স্পেশাল ট্যালেন্টকে অমিয়নাথ বর্মন ব্যবহার করছে, এ মানে প্রচুর গল্প দিতে পারে, বিভিন্ন জায়গা সম্বন্ধে তার কিছু জ্ঞান আছে, সে আফ্রিকায় নাকি হাতের দাঁতের ব্যবসা করেছিল, এই হাতির দাঁতের ব্যবসা অমুক করেছি তমুক করেছি, ওখানে কাটিয়েছি 2 বছর, ওখানে কাটিয়েছি 1 বছর, টাঙ্গানিকায় নেকড়ে মেরেছি, অমুক তমুক বলে অনেক গল্প সে দিয়ে দিতে পারে, এবং এমন কনভিন্সিং অর্ডারে সে মানুষজনকে সেটা বলতে পারে যে মানুষজন বিশ্বাস করতে পারত, অ্যাপার্ট ফ্রম মানে কি বলবো পিপল লাইক ফেলু। এবং তার মধ্যেও আমার একটা ব্যাপার আছে যে এখানে আরেকটা পয়েন্ট চলে আসে, আমি সেটাতে পরে আসছি, লাস্ট বলবো আর কি ওটা। এবার কামু মুখোপাধ্যায়ের যে অ্যাপিয়ারেন্স, দ্য ভেরি অ্যাপিয়ারেন্স ইজ অফ মেথড অ্যাক্টিং, মানে স্তানিস্লাভস্কি আর মেথড অ্যাক্টিং বলে যদি কিছু থেকে থাকে পৃথিবীতে, তার একটা অনন্য সাধারণ উদাহরণ হচ্ছেন কামু মুখোপাধ্যায় অ্যাজ অ্যান অ্যাক্টর। মন্দার বোস যখন তিনি, তখন তিনি সম্পূর্ণ মন্দার বোস, তাকে তুমি অন্য কিছু ভাবে কল্পনা করতে পারবে না। তিনি যখন হীরক রাজার দেশের পেয়াদা, তিনি হীরক রাজার দেশের পেয়াদা, পরবর্তীকালে ফটিক চাঁদ, এখানে কিন্তু মানে কামু মুখোপাধ্যায়ের ওই রোলটাই, মানে ওখানে আমরা তাকে মন্দার বোস হিসেবে ভাবতে পারি। আরেকটা জিনিস জাস্ট আমি অ্যাড করতে চাই, মানে আমি কামু মুখোপাধ্যায় মন্দার বোস তো অবশ্যই, বা লালমোহন বাবু বা ফেলুদা বা তোপসে, মানে প্রত্যেকটা চরিত্রে এই যে মানে এটা আমরা আগেও আলোচনা করেছি শুভদীপ অর্ণব, যে বেঙ্গলি নেস্টটা, মানে এই চরিত্রটা বাঙালি, এই ভিলেনটা একটা বাঙালি ভিলেন, এই লোকটা আমার বাবা মা বা আমার কাকার মতো কুলিদের বলে যে 8 টাকা দেবো না, যা হয়েছে হয়েছে, এই যে ফিলটা আসে না, এই রিলেটেবিলিটিটা সত্যজিতের প্রত্যেকটা চরিত্রে, মানে সোনার কেল্লা তো বাঙালি আনার, এবং সত্যি কথা বাংলা ভাষার প্রতি যে কতখানি অনুরাগ থাকলে এরকম একটা ডায়লগ তৈরি করা যায়, এবং কতখানি অনুরাগ মানে কামু মুখোপাধ্যায়ের দিক থেকেও থাকলে কত সাবলীল ভাবে ডায়লগটাকে বলা যায়, একদম আশ্চর্য।
কিন্তু দেখবে পকেট থেকে বলছে এই জায়গাটার নাম যেন কি বললো, আচ্ছা বয়স শূন্য একার বয়স শূন্য র, আচ্ছা বয় আকার বয়স শূন্য র, ময়কার বয়স শূন্য র, সে বার্মের নামটা উচ্চারণ করছে। ফেলু তাকে বলতে হচ্ছে বার্মের, এখানে কিন্তু একটা হিন্ট যে সে আসলে শিক্ষিত নয়, তার মধ্যে গন্ডগোল রয়েছে। শুধু পোশাক নয়, তার মানে অ্যাটিচিউড টুয়ার্ডস দ্য ল্যাঙ্গুয়েজ, সেটা অবশ্যই সে ল্যাঙ্গুয়েজটাকে খুব ভালোবাসে, সেটা তার মাতৃভাষা সে জানে, কিন্তু বানানের ক্ষেত্রে তার একটা গ্রামাটিক্যাল সেন্স দরকার, সেটা তার অভাব রয়েছে। এই ছোট ছোট জিনিসগুলো, এগুলো যে ফুটিয়ে তোলা। তারপরে আরেকটা যেটা হলো, কানের কাছে ফুল গোজা, মানে কানের কাছে ফুল গুজে, তারপরে যখন ইয়ে বলছেন যে আপনাকে তো কাল্টিভেট করতে হচ্ছে মশাই, এবং তখন কথা বলতে বলতে লালমোহন বাবুকে ফটোর দিকে ঘুরিয়ে দেওয়া, এই কাইনেটিক্স গুলো খুব ইম্পর্টেন্ট, মানে যাতে একটা কাট কাট আর্টিফিশিয়াল অভিনয়ের ক্ষেত্র তৈরি না হয়, সেই জায়গাটা কিন্তু ভীষণভাবে তৈরি। খুব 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 ইন্টারেস্টিং লিখেছেন ব্যাপারটা আমাদের বোঝালে, স্পেসিফিক্যালি যে তুমি গোপীগাইন বাঘাবাইনের বাঘাবাইনের ওই জায়গাটা, ওই যে হাল্লার জায়গাটা বললে, ওটা খুব উপভোগ করলাম শুনে। আচ্ছা এবার আমরা সোনার কেল্লার আমাদের যে ফেভারিট সিন, এটা খুব করা কঠিন কাজ, একটা সোনার কেল্লার ফেভারিট সিন বলা মানে ইট ইজ ভেরি ডিফিকাল্ট, যে যে হিন্দি বাঙালিদের হিন্দি বলাটা, তো এটা আমরা দেখেছি, মানে আমি বাড়ির লোকেদেরও দেখেছি যে তখন যারা যায় নর্থ ইন্ডিয়াতে গিয়ে, মানে লোক দেখলেই তাদের মনে হয় না হিন্দিতে কথা বলতে হবেই, সামনের লোকটাকে জিজ্ঞেসও করে না যে সে আদৌ বাঙালি বাঙালি না, চান্সেস কম বাঙালি না হওয়ার, তখন যে হিন্দিটা বলে ওরকম, যেভাবে লালমোহন বাবু হিন্দিটা বলছিল, তং মত করো তং মত করো, ঘুম ধরে যে হিন্দিটা, মানে ওই সিকুয়েন্সটা অ্যাপারেন্টলি যখন আমার বাড়ির লোকও, মানে আমি আমি তাদের উপর তো হাসছি না, কিন্তু তারা যখন যেভাবে ওভাবে কথা বলছে এরকম ভেতর থেকে হাসিটা বেরিয়ে আসে, তো সেইখানে যে কমেডিটা উইচ ইজ নট এট অল স্ল্যাপস্টিক, ওই পুরো সিকুয়েন্সটাতে একটা ওই কালচারাল রিফ্লেকশন, সেটা থেকে যেই বেরিয়ে আসছে কমেডি, ওই জিনিসটা মানে খুব ভালোভাবে আমার মাথায় আছে, মানে আমি অনেকদিন না দেখলে ওই জিনিস, ওই সিনটা পুরো ট্রেনের সিকুয়েন্স, যখন তারপর গম্ভীর ভাবে বলে না যে চালিয়ে যান হিন্দিটা, খুব ভালোই বলছেন, আরে দূর মশাই গড়পারের বাঙালি কতক্ষণ আর হিন্দি বলবো, এবং পুরো পুরো সিকুয়েন্সটা। এবং আমার মনে হয় আমাদের মানে আজকে সমসাময়িক বাংলার ছবিতে এই জিনিসটা আমি খুব মিস করি, এই রুটেডনেসটা, এই যে কালচারালি যে ইনক্লিনেশনটা, মানে আমি যদি একটা তেলেগু ছবি, আমি যদি একটা তামিল ছবি কে অ্যাডাপ্ট করি, সেটা কনটেক্সটাকেও তো অ্যাডাপ্ট করতে হবে, শুধু তো স্টোরি লাইনটাকে অ্যাডাপ্ট করলে হবে না, একদমই, নইলে তো জিনিসটা তৈরি হচ্ছে না, নইলে তো আমি রিলেট করতে পারছি না। এই সেম জিনিসটা আমি খুব ফেস করি আমার অডিও স্টোরি চ্যানেলের ক্ষেত্রে, মানে দেখো আমি বা আমরা, আমি আর স্বাগতা দুজনেই তো ট্রান্সলেট করি, যখন আমরা কোনো বিদেশি সাহিত্য ট্রান্সলেট করি, আমরা কিন্তু তার মধ্যে যতটুকুখানি বাঙালি আনা নিয়ে আসি, ততখানি তার নিজের রুটেডনেসটাকে দেখি। আমি তোমাদের বলবো, তোমরা এই যে লাস্ট যে সিরিজটা আমরা করলাম, ফোর পার্ট সিরিজ অফ হ্যান্ডেন্স এরবার, আমি চাইবো তোমরা সেটা সবাই শোনো, এবং শুনে আমার মনে হয় তোমরা এই ব্যাপারটা ফিল করতে পারবে, মানে একই সঙ্গে চরিত্রগুলো বাঙালি চরিত্র, একই সঙ্গে চরিত্রগুলো ব্রিটিশ চরিত্র, মানে দুটো জিনিস একটা একটা খুব কিউরিয়াস অ্যামালগামেশন অফ আর অ্যাসিমিলেশন অফ বোথ দিস ফ্লেভার্স আমি এটা আনার খুব চেষ্টা করি। আমি অনেক অডিও স্টোরি চ্যানেলের লেখকদের বা প্রেজেন্টারদের দেখেছি, তারা কি করে, বিদেশি গল্পের ছায়া একটি গল্প নিল, সেখানে হয়তো কারোর নাম আছে হ্যারি, সেটাকে বানিয়ে দিল হিমাংশু, কারোর নাম আছে মারিয়া, সেটার নাম বানিয়ে দিল মানসী, এরকম করে কিছু কিছু একটা অদ্ভুত একটা ডোমেস্টিকেশন তারা করতে চায়, এবং অনেক শ্রোতা বন্ধুও আছেন যারা আবার এটা পছন্দ করে, কিন্তু আমি কখনো এটাকে ঠিক মানে এই রুটেডনেসটা আমি সবসময় রাখতে চাই, মানে যেটা আমি আশা করব আমার নিজের কালচারের ক্ষেত্রে থাকবে, ওয়াই নট দ্য সেম মানে ফর দি আদার কালচার্স দ্যাট আই অ্যাম অ্যাডাপ্টিং। মানে অনুবাদ সাহিত্যর কাজ তো ডিকশনারি হওয়া নয়, একদম নয় যে ওই শব্দটার প্রতিশব্দ আমি শুনবো, আমি এসেন্সটাকে ধরবো, একদমই তাই। মানে আমাদের পোস্ট কলোনিয়াল থিওরি যেটা আছে, সেখানে একটা এরকম জায়গায় বলা আছে যে তিনটে এই মানে নেওয়ার বা অন্য লিটারেচারকে গ্রহণ করার তিনটে ফেজ, একটা হচ্ছে অ্যাডাপ্ট ফেজ, অ্যাডপ্ট ফেজ মানে যা আছে জাস্ট সেটাকে কপি করে এনে বসিয়ে, এটা হচ্ছে অ্যাডপ্ট ফেজ, জাস্ট দত্তক নেওয়ার মতো তার মতো করে নিয়ে আসা, একদম মানে আনচেঞ্জড ইন ইটস ফর্ম,
নেক্সট ফেজটা হচ্ছে সেটাকে নিয়ে আসার পর আমি সেটাতে কিছু পরিবর্তন করব, সেটাকে আমরা বলি অ্যাডাপ্ট ফেজ। মানে অ্যাডপ্ট করার পর তাকে অ্যাডাপ্টেশন করা হচ্ছে বা তার অভিযোজন করছে। ফাইনালি আমি যেটা ফাইনাল যে ইনপুটটা দেবো সেটাকে বলা হয় অ্যাডেপ্ট ফেজ। যখন ওই নতুন যে কাজটা তৈরি হলো এই অ্যাডপ্টার অ্যাডেপ্ট মানে অ্যাডাপ্টেশনের পরে, অ্যাডপশন হলো অ্যাডাপ্টেশন হলো, তারপরে যেটা হলো সেটা হচ্ছে অ্যাডেপ্ট। তার মানে এটা পুরোপুরি একটা অন্য দেশীয় বা অন্য কালচারের ওয়ার্ক নয়, আবার পুরোপুরি আমার ওয়ার্ক নয়, কিন্তু সমানভাবে ইন আ 50-50 মেজার এটা তাদেরও কাজ, এটা আমারও কাজ, এটা তাদেরও কালচার, এটা আমারও কাজ। এই অ্যাডেপ্ট জায়গাটা আজকালকার সিনেমায় খুব খারাপ ভাবে নষ্ট হচ্ছে। সত্যজিৎ রায় সারা পৃথিবী থেকে ইনফ্লুয়েন্স নিয়েছেন, কিন্তু তৈরি করেছেন দেশীয় সিনেমা, যেটা তৈরি হয়েছে সেটা বাঙালির সিনেমা, সেটা ভারতীয় সিনেমা। এই জায়গা থেকে আমাদের যে আইডেন্টিফিকেশনের জায়গাটা আমরা কোনোদিন হারিয়ে ফেলি, আজকের সিনেমায় কিন্তু দি এন্টায়ার আইডেন্টিফিকেশন ইজ লস্ট। তখন যে অজান্তে বেঙ্গলি থেকে আমরা বং হয়ে গেছি সেটা আমরা নিজের অজান্তে, এক্স্যাক্টলি, এটাই হচ্ছে সমস্যা। হ্যাঁ, মানে আমার যেটা মনে হয় যে আরেকটা কোনো ভাষা বা আরো কিছু ম্যানারিজম বা আরো কিছুকে নিজের কাছে নিয়ে আসাতে আমি কোনো সমস্যা দেখি না, কিন্তু তার মানে এই নয় যে সেটা আমার যেটা অলরেডি ছিল সেটাকে রিপ্লেস করে দেবে। একদমই তাই। মানে আমি আমি যোগ করব, আমি কেন একটা জিনিসকে নিতে গিয়ে আরেকটাকে ছেড়ে দেব? এই যে এবং এবং আমার মনে হয় সেটা সেই অ্যাটিটিউড বা সেই মানসিকতা থেকে যদি কিছু আসে, তাহলে আমি যেটাকে ভাবছি না আমি নিচ্ছি সেটাকেও কিন্তু আমি ঠিক নিয়ে উঠতে পারছি না। মানে আমি যদি, আমার যেটা মনে হয় যে ধরো তুমি একজন ছেলে বা একজন আজকে দিনে তুমি যে ছাত্রর কথা বললে, বুঝলাম সে সারাদিন হিন্দিতে কথা বলে বাংলায় বলে না, বুঝলাম মুন্সী প্রেমচাঁদ কি পড়ছে, হিন্দি লিটারেচার কি পড়ছে, রাইট, তাও তো জন্য হয়, রাইট, ইউ হ্যাভ হিট দ্য বুলসাই, একদম সঠিক কথা বলেছো, এইটা যদি না ভালো করে জানছে, হ্যাঁ, তাহলে তো সমস্যা না, তাহলে তো একটা লিম্বো হয়ে থেকে যাচ্ছে। সত্যজিৎ রায়ের এই প্রবন্ধ সংগ্রহে একটা এসে আছে, তুমি যদি পড়ো দেখো, বাংলাদেশে গিয়ে সত্যজিৎ রায়কে সম্বর্ধনা দেওয়া হচ্ছে, সত্যজিৎ রায় সেখানে বলছেন যে আমি সারা পৃথিবীতে অনেক সম্মান পেয়েছি কিন্তু এত আন্তরিক সম্মান আমি বাংলাদেশে, তাই আমি বলবো যে বাঙালি সাহিত্য, বাঙালির সংস্কৃতি চিরকাল বেঁচে থাকুক এবং বাংলাদেশ একটি উজ্জ্বল নাম বলে শেষে তিনি আজকাল, মানে আমরা বাংলাকে বাঁচানোর জন্য অনেক জায়গায় জয় বাংলা স্লোগানটা শুনি, এই বক্তৃতার শেষে প্রথম সত্যজিৎ রায় জয় বাংলা স্লোগানটা প্রথম দিয়েছে, জয় বাংলা। এই জয় বাংলা কিন্তু কোনো পলিটিক্যাল জয় বাংলা, এই জয় বাংলা মানে জয় বাঙালি, জয় বাংলার কালচার, জয় দ্য ভেরি এক্সিস্টেন্স অফ বাংলা। মানে পৃথিবীতে এখন অন্যান্য দেশে বাংলা সরকারি ভাষা স্বীকৃতি পাচ্ছে, দুঃখের বিষয় ভারতবর্ষ থেকে বাংলা মানে ক্রমশ বিদায় করার চেষ্টা চলছে প্রতিদিন প্রতিদিন। শীর্ষেন্দু, তোমার ওই শেষ কথাটা দিয়েই আমি আজকের আলোচনা এখানে শেষ করব। বাংলার জয় হোক, বাঙালিদের কালচারের জয় হোক, আমরা যেন আবার করে খুঁজে পাই আমাদের ওই ঐতিহ্য। আর তুমি আমাদের সাথে এত সুন্দরভাবে কথা বললে, এতগুলো ট্রিভিয়া এবং ইনফরমেশন আমাদের দিলে, একটা খুব ইনরিচ ডিসকাশন হলো। শীর্ষেন্দু, তোমাকে অনেক ধন্যবাদ জানাই, থ্যাংক ইউ সো মাচ। থ্যাংক ইউ সো মাচ দাদা, থ্যাংক ইউ, মানে আই শুড অলসো থ্যাংক ইউ ফর ইনভাইটিং মি টু দিস ডিসকাশন, তোমরা আমাকে এখানে ডাকলে মানে আই এম অনার্ড, সব সময় সাথে আছি এবং সাথে থাকবো। ওকে।